আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি এই মুহূর্তে যে ফোনটা নিয়ে আসছি এই ফোনটা মূলত চার্জ হয় না, যার কারণে কাস্টমার আমাকে দিয়েছে। মোবাইলে চার্জ হচ্ছে না। তো এই সমস্যাটা সমাধান করার জন্য আমাকে এট ফার্স্ট আমি চেক করব যে আমার মোবাইলটা কেন চার্জ হচ্ছে না। তা চেক করা হয়ে গেছে। এরপর আমি খুলে দেখেন চার্জিং পোর্টের মধ্যে চার্জার লাগিয়ে দেখেন আমি ভোল্টেজ চেক করতেছি। এখানে 1.5 ভোল্টেজ দেখাচ্ছে। অর্থাৎ যে ভোল্টেজ আমার মোবাইলের ব্যাটারি চার্জের জন্য উপযোগী হবে না। যার কারণে আমি এখন এই চার্জিং পোর্টটা চেঞ্জ করব। কারণ আমার এখানে চার্জিং পোর্টের থেকেই ইনপুট হচ্ছে না চার্জটা। চার্জিং পোর্টটা চেঞ্জ করার জন্য আমাকে হট এয়ার গান থেকে সোল্ডারিং করে নিতে মানে হিট দিতে হবে। সোল্ডার করলেই এটা হিট হয়ে চার্জিং পোর্টটা খুলে যাবে। সম্মানিত ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে নতুন আমি অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকন অল করে রাখবেন। আমার দেয়া প্রতিটা ভিডিও আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর আমার ভিডিওগুলো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখেন আমি চার্জিং পোর্টটা উপরে হিট দিয়ে খুলে নিচ্ছি, কিন্তু আমরা যখন চার্জিং পোর্টটা লাগাবো এটা নতুন চার্জিং পোর্ট এটা। আর এটা হচ্ছে নতুন চার্জিং পোর্টে দেখেন এটা নতুন চার্জিং পোর্ট। আর এই যে এটা ছিল এটা নষ্ট হয়ে গেছিল, এটা পুরনো চার্জিং পোর্ট। তো আমরা যে কাজটা করব সেটা হলো চার্জিং পোর্টটা লাগানোর সময় অবশ্যই নিচে দিয়ে অর্থাৎ মাদারবোর্ডের নিচে দিয়ে হট এয়ার গান হিট দিব। হট এয়ার গান দিয়ে হিট দিব। উপর দিয়ে হিট দিলে চার্জিং পোর্টটা নষ্ট হয়ে যাবে। আবার একটু পেস্ট লাগায় নিলাম যাতে করে আমার নিচে মাদারবোর্ডে লাগিয়ে থাকা যে লিডগুলো আছে এটা গলে যায়। সহজে আমার চার্জিং পোর্টটা লেগে যাবে। দেখেন আমি এই যে জুম করে দেখাচ্ছি। চার্জিং পোর্টটা লাগানো হয়ে যাচ্ছে, দেখেন এই চার্জিং পোর্টটা লাগাই দিচ্ছি। আমার চার্জিং পোর্টটা লাগানো হয়ে গেছে। গেল আমি এখন চার্জিং পোর্টের যে লেগগুলো আছে টার্মিনালগুলো আছে এটা সোল্ডারিং করছি সোল্ডারিং আয়রন দিয়ে। কারণ অনেক সময় দেখা যায় কি এটা হয়েছে, তারপর আমি আপনাদের কাজের সুবিধার্থের জন্য এটা করলাম। আমি এখন চার্জার লাগাবো পোর্টের সঙ্গে। দেখেন 4.2000 4.2000 ভোল্টেজ এখানে ইনপুট হয়েছে। তো এই যে 4.2000 ভোল্টেজ ইনপুট হয়েছে এতেই বোঝা যায় যে আমার চার্জিং পোর্টটা নষ্ট ছিল। আর এটা এখন লাগানোর পরে ঠিক হয়ে গেছে। আর এখন মোবাইল চার্জ হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আমি যতটুকু কাজ দেখাতে পেরেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যেটা না বুঝবেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা কাজ শিখছেন তারা না বুঝলে আমাকে অবশ্যই জানাবেন, আমার পাশে থাকবেন। অবশ্যই আমি ইনশাআল্লাহ আপনাদের পাশে থাকবো। সম্মানিত ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেন নাই আমি অনুরোধ করব যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল আইকন অল করে রাখুন। আমি মাউথপিস লাগাই দিচ্ছি অর্থাৎ মাউথ স্পিকার। যখন আমি চার্জিং পোর্টটা লাগাইছিলাম তখন মাউথ স্পিকারটা খুলে পড়ে গেছিল। কারণ ওটা নষ্ট ছিল, এমনিও নষ্ট ছিল। বেশি ভালো ছিল না। এজন্য আমি এটা নতুন একটা লাগিয়ে দিচ্ছি। দেখেন এই নতুন এটা লাগিয়ে দিলাম সুন্দর করে। তো এটা হয়ে গেছে। আমি এখন এটা চালু করব। চালু করে দেখব যে আমার কোনো ত্রুটি হলো কিনা। দেখেন ফোনটা চালু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ কোনো সমস্যাই হয়নি ফোনে। তো আমি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন আমি কিবোর্ড অনেক সময় সমস্যা হয় কিবোর্ড উঠাতে গেলে সমস্যা হয়।